দক্ষিণ কোরিয়ার দাবানল পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দাবানলে ফায়ার সার্ভিসের ৩ কর্মী সহ প্রাণ হারিয়েছেন অন্তত ৪ জন, আহত হয়েছে আরও ৬ জন। শনিবার শুরু হওয়া এ দাবানল ছড়িয়ে পড়েছে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের বেশ কয়েকটি এলাকায়। শুষ্ক ও ঝোড়ো আবহাওয়ার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে ৯,০০০-এরও বেশি কর্মী। পানি এবং রাসায়নিক ছেটাতে কাজ করছে শতাধিক হেলিকপ্টার। আগুনে বশীভূত হয়েছে অন্তত ৫টি স্থাপনা। ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার বছরেরও পুরনো একটি ঐতিহাসিক মন্দির। প্রশাসন জানায় আগুনে ধ্বংস হয়ে গেছে প্রায় ৬,৫০০ হেক্টর বনাঞ্চল। ১,৫০০-এর বেশি বাসিন্দা বাধ্য হয়েছেন অন্যত্র আশ্রয় নিতে।